আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন ফিঙ্গার। কিভাবে সহজ পদ্ধতিতে চিকেন ফিঙ্গার তৈরি করা যায় সেটাই আজকে আমি দেখাবো। ততক্ষণে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। প্রথমে আমি একটি বাটিতে মুরগির বুকের মাংস লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এতে লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, টমেটো সস, সয়া সস এবং বাটার মিল্ক দিয়ে ভালো করে ম্যারিনেট করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটিকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এখন আমি একটি বাটিতে 1 কাপ ময়দা, তাতে গোলমরিচের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন মুরগির বুকের মাংসগুলোকে চেপে চেপে ময়দা কোটিং করে নিচ্ছি। কিভাবে করছি সেটা আপনারা আশা করি দেখেই বুঝে নিচ্ছেন। এভাবে করে নিলে ভালো একটা বাইন্ডিংয়ে থাকবে, ভালো একটা কোটিং তৈরি হবে।